হ্যালো গাইজ, বাই গাইজ। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। তো লাস্ট ভিডিওতে আমাদের কাছে কমেন্ট এসেছিল বার্প চ্যালেঞ্জ নিয়ে। তো আজকে আমরা নিয়ে চলে এসেছি স্প্রাইটের ফুল বটল, মানে পুরো এখনো দেখতেই পাচ্ছ, কাটা হয়নি। তো বার্পিং চ্যালেঞ্জের জন্য, বার্পিং চ্যালেঞ্জটা হচ্ছে ডু নট বার্পিং চ্যালেঞ্জ। স্প্রাইটটা আমরা শেষ করব, এবার দেখবো যে কে আগে ঢেকুরটা তোলে। চল তাহলে স্টার্ট করি। যেই লাস্ট ভিডিওতে এই কমেন্টটা বা এই চ্যালেঞ্জটা নিয়ে এসছো, খুবই অকওয়ার্ড চ্যালেঞ্জ, মানে খুবই অকওয়ার্ড পাবলিক ইনসাল্ট। ঠিক আছে, কোনো ব্যাপার না, বাট তবুও আমরা ট্রাই করবো, কারণ বেশ মজার। আমাদের বার্প শুনে কিন্তু কেউ হাসবে কেন? অবশ্যই হাসবে, কমেন্ট করবে, এন্টারটেনমেন্ট হও, আমরা তো সেই জন্য এসেছি। যাই হোক, চল স্টার্ট করি। কাটছি। রেডি, 1 2 3 আর স্টার্ট। টাওয়ার পাটার মতো টায়ার পায়ের না, যাই হোক। খুলবি তো? খুলে ফেলেছি আমি। আমার খুব অকওয়ার্ড লাগছে, হাসিও পাচ্ছে আজকে চ্যালেঞ্জটা। আরে রেডি, 1 বার্প নয়, ট্রাই আছে তো লাফ চ্যালেঞ্জ। আরে তাড়াতাড়ি কর না, এইভাবে হয় না। ঠিক আছে, তাড়াতাড়ি করতে হবে, ঢেকুর অপেক্ষা করছে। অকওয়ার্ড চ্যালেঞ্জ, অকওয়ার্ড কাজ করবো ভাই। আমি স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? হাসাবি না প্লিজ। নিচে ডু নট লাভ চ্যালেঞ্জ করে লিখে দেবো। আচ্ছা নে, ডু নট লাভ চ্যালেঞ্জ চুপ কর। স্প্রাইট। হ্যাঁ, নে। চিয়ার্স। না, ঢেকুর তুমি এসো না। ও শিট, ঠান্ডাও লেগে গেছে। What happened? Something is coming. Someone is coming. Something. Try not to burp. बहुत आराम है इधर। তাকে পুষকি রে। ও মাই গড, আমি তোর খাওয়া দিকে খেতে পারছি না ভাই। বাবা করে তুমি কিন্তু চ্যালেঞ্জটা অলরেডি হেরে গেছো। কেউ আওয়াজ পেয়েছো তোমরা? তুই কিন্তু গাইস, এগুলো কি আটকে রাখার জিনিস? চেষ্টা করছি। তুই কিন্তু অলরেডি হেরে গেছিস তুই চ্যালেঞ্জ। খাচ্ছিস কোথায়? গাইস দেখো, আমি অর্ধেক শেষ আমি করেছি, খাচ্ছি না। এক মিনিট, আমি বসে থাকলে খাই, হবে না। তুমি হেরে গেছো। আগে তো খা, তুই অতটা খা যতটা আমি খেয়েছি। অতটা খা। আমি তো অকওয়ার্ডনেসে পড়তে চাই না, তুই অলরেডি পড়ে গেছিস। কিসের অকওয়ার্ডনেস? ভাই ঢেকুরটা খুব মানে কি আর বলি। লা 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 লা, কপিরাইট কপিরাইট পড়ে যাবে।
আমরা আমাদের সর্দি কাশিতে বার্পিং চ্যালেঞ্জ করতে বসেছি। চুপ কর। তোর জন্য আমার অবস্থা যে খারাপ হয়ে যাবে। ও কি করে কন্ট্রোল করছে বুঝতে পারছি না, কন্ট্রোল করতে পারছি না। চোখ নাক মুখ থেকে আমার জল বেরোচ্ছে। What is this? Burping challenge? বাবারে, এসে কেসে। আরে দাঁড়া, চুপ কর। খুব awkward ও challenge। কিন্তু খাচ্ছেও না, এই যে এতটা এখনো দিয়ে, আর আমি এখানে। তুই অলরেডি হেরে গেছিস, ঠিক আছে? আমি খাবো কি? তুই আমাকে খেতে দিচ্ছিস না কোথায়? আমি ঠিক বললাম, তুই খা। Oh my God! খা। Please control, not burp. তুই কি করছিস? খা, সিপ নে। আমি এতটা খেয়ে বসে আছি, এইটুকু করে খাচ্ছে। আমার ঢেকুর, এইভাবে ঢেকুর আছে। তুই খা না তুই খা, আমি খাচ্ছি তো। তোর উঠে গেছে অলরেডি, তুই থেমে যা, কন্ট্রোল। তাও আমি এটা শেষ করছি গাইস। কেন শেষ করবি এটা কেন? তোর যতক্ষণ না ঢেকুর আমি তুলবো না, আমি ভিডিও ছেড়ে পালাবো। কি মানে কোনো এটা কন্ট্রোল করা যায় নাকি? হচ্ছে তো আমার কন্ট্রোল। ওইটুকু খেয়ে কন্ট্রোল হয়, বাকিটা খা। তুই এতটা খেয়ে আমি তুলেছিস। এতটা খেয়েছিলাম, এই এতখানি নে। না এইভাবে হবে না, প্লিজ। আমি কন্ট্রোল করছি। না এইভাবে হবে না, এতক্ষণ বসে গেলে হবে না। আরে ঢেকুরটা আসছে, আমি কন্ট্রোল করছি। ডু নট বার্প না। No. আমার ঢেকুর আসছে, আমি কন্ট্রোল করছি। তুই কন্ট্রোল করতে পারছিস না, তুই তুলছিস। আমি যখন বসে যাচ্ছি, মানে ভাবছি যে আমার ঢেকুর আসছে, আমি কন্ট্রোল না এইভাবে হয় নাকি? তাড়াতাড়ি করতে হবে। না। তো ডু নট বার্পিং চ্যালেঞ্জ তো এটাই না, যে তুমি বার্প করতে পারবে না। আমি কন্ট্রোল করছি। এবার তুই যদি ঢ্যাক তুলেই যাস, তার দোষ কার? कोई आ रहा है बाहर लेकिन हम उसको अंदर जाने के लिए बोल रही हूँ। जाने मन जा। মারাত্মক ঝাঁজ। গাইস আমি তো চ্যালেঞ্জটা হেরে গেছি, এখন অব্দি আমি হেরে গেছি। আমি তুলেই দিই আমার, আর কি, আমি তো হেরেই গেছি। এখনো ও সাকসেসফুলি ওটা করছে, কন্টিনিউ। দেখা যাক ও খাচ্ছে কতটুকু। এইটুকু। আমার না পেটটা ভর্তি হয়ে গেছে, আর পারছি না পেটের ভেতরে ঢোকাতে। আমি আর পারছি না পেটের ভেতর ঢোকাতে।
ব্যাচটা উঠে গেছে, ভিডিও শেষ কর ভাই, বহুত খারাপ পজিশনে উঠেছে। এটা ঢেকুরি ছিল, বমি। তো গাইজ আমি দেখতে পাচ্ছ খালি আমি হেরে গেছি ফার্স্ট, আমি ওর আগেই ঢেকুর ফেকুর তুলে দিয়েছি। এখনো খাচ্ছিস? একটাও বিশাল বড় ঢেকুর তুলেছে যেটা আমার মনে হচ্ছে ও ভমিট করেছিল, লিটারালি আই থট শি ওয়াজ ভমিটিং। যাই হোক, বমি টমি করেনি, বাট হ্যাঁ ও কিন্তু পারেনি। ও, আমি কিন্তু পুরোটা তাও কমপ্লিট করেছি। ও কতটা করেছে? আই গেস অর্ধেক। দেখতেই পাচ্ছি আমি দেখ, তুই একবারে যেটা তুলেছিস না, আমি এতক্ষণে এটা খেয়ে পুরো একসাথে তুলেছি। ব্যাপারটা ওটাই, ও সিপ নিচ্ছিল একটু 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 করে সিপ নিচ্ছিল। যাই তুই একটু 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 করে যেটা তুলেছিস, আমি ওটা একবারে তুলেছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যে চ্যালেঞ্জটা দিয়েছো একদম যাচ্ছে তাই চ্যালেঞ্জ। যাই হোক, আমার তো খুব ভালোই লাগলো চ্যালেঞ্জটা করে, সিরিয়াসলি খুব মজার ছিল, ভালোই হেসেছি দুজনে। তোমাদের এন্টারটেইন করতে গিয়ে আমরাই নিজেরা নিজেদেরকে দেখে এন্টারটেইন হয়ে গেছি, ব্যাপারটা এটাই। আর যেই চ্যালেঞ্জটা দিয়েছো সত্যি একদম যাচ্ছে তাই চ্যালেঞ্জ ছিল, মানে বমি করে ফেলবো করে। তো গাইজ ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। অবশ্যই ভিডিওতে কিন্তু লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করতে হবে, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করো। আর হ্যাঁ, এরকম যদি কোনো তোমরা ইউনিক চ্যালেঞ্জ পাও, ফানি চ্যালেঞ্জ পাও, কমেন্ট করে জানিও, আমরা অবশ্যই ট্রাই করব। ডু নট বার্ক। চলো, তো এখনকার জন্য ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো এখনকার জন্য টাটা।